हेलो स्टूडेंट्स, वेलकम टू चिल्ड्रेन एडुकेशन। अच्छा देखो, आज के तुम्हारे क्लास फोर प्रणवेश जाना प्रश्नपत्र 25। ठीक है, ये प्रश्नमाला नय, प्रश्नपत्र 25 आज के तुम्हारे कराची। हाँ, एर आगे प्रश्नमाला प्रश्नपत्र तुम्हारा जो पे चाओ तुम्हारा नीचे डिस्क्रिप्शन बक्सर लिंक आखान तुम्हारा पे जा। ठीक है, एक तो देखे ने तुम्हारा। चलो आज के शुरू करी प्रणवेश जानार ये क्लास फोर। क्लास फोर हमें प्रश्नपत्र 25 प्रथम अंकटे देखो लिखे अंके लिखो। हाँ, अंके लिखते बोले। देखो एखे एक अनेक बड़ो संख्या आज तो लिखे 7,12,355। ठीक है, ये ये लिखते बोले। तपर एक कथा लिखते दीजिए, कथा लेखा तुम्हारा तो अवश्य पावे। हमें तो लिखिए दीची 50,46,105। ठीक है, अच्छा इबार देखो पर अंकटा कि आज देखी हमें पर अंक आज एक देखो जोग दिए। हाँ, जोगटा जो दशमी की तुम्हारा कि कर बोल तो सजिए ने रखम कर पॉइंट दुई धर कर ले। देखो कीरकम कर तुम्हारा धरो पॉइंट दुई यकम करके तुम्हारा सजिए नीते पर। हाँ, सजिए नार पर देखो ये दुई तर तलाते पॉइंट टू टू तर तलाते पॉइंट टू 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 एगो नहींगो तो तुम शून्य बसाते पर चाहले और ना बसाते पर शून्य बसाते तो असुविधा नहीं जोग कर। ठीक है, दुई दिए दुए दुए चार तपर दुए दुई चार पाँच छय यहाँ। ठीक है, पॉइंट छय चार दुई यहाँ हल। तर देखो गयते हलो तपर क्षय दागे हो एक देखो ये बोले लसागु और गसागुर पुरो कथाटा कि लसागुर पुरो कथाट हो लघिष्ठ साधारण गुणितक और ये जो गसागु बोलता क्योंकि कि हतो गरिष्ठ साधारण गुणनियक। ठीक है, एखे लसागु चेचे हमें लसागुटा करपर देखो ये दिए पॉइंट दशमिक पाँच और ये देखो दशमिक दशमिक पाँच और एक दिए दशमिक पाँच गुण तो पाँच यटर मध्य कौन बड़ो। अच्छा प्रथम आप देखो दशमिक पाँच यहाँ नहीं दशमिक पाँच टी लिखते परि पाँच बाय दस। ठीक है, और यहाँ के देखो हमें लिखी दशमिक पाँच गुणित दशमिक पाँच तेल ये कत हो दशमिक दुई पाँच। ठीक है, एबार ये जो लिखी दशमिक दुई पाँच टी लिखते परि 25/100। ठीक है, एबार ये दुटोर मध्य बड़ो को तुम्हारा क्यों कर देखो ये हरटा आज हर दुटो के समान करते हरटा के 100 करते गले दस द्विगुण करते हैं दस द्विगुण कर ऊपरे दस द्विगुण करते हैं तई तो ये हे तुम्हार हो जाए कत हो 50/100। ठीक है, तेल तुम्हें जानते चाहिए कौन बड़ो तेल देखो ये देखते नीचे दोटोर ही 100 आए और ऊपर संख्या देखो ये 50 तेल यहाँ बड़ो तेल हिसेब मत पॉइंट दशमिक पाँच भग्नांश दशमिकटा हो बड़ बोझा गया से। तरपर देखो बोले 9,070 देशीग्राम समान कत किलोग्राम तेल किलोग्राम हेक्टोग्राम डेकाग्राम ग्राम देशीग्राम सेंटिग्राम मिलीग्राम तो देशीग्राम किलोग्राम आसते गले तुम्हें कत दिए भाग करते देखो 10,000 दिए भाग करते तुम्हारा एक देखे नाओ अंकटा क्यों कर देखो 10,000 दिए भाग कर 10,000 दिए जो भाग करो तो दशमिक देखो प्रथम ही कि करें कत आज 9,060 तो यतटा पर्त छो ते एबार 10,000 थे तो ये बेसि प्रथम ही दशमिक बसिए हमें एक शून्य ये बसिए निल 10,090,000 बसिए। देखो 90,000 बसान पर एबारे हमें वियोग दीची 6,0 एखे 0। ठीक है, तपर आप देखो दशमिकर जो हमें एक शून्य आनते परि। ठीक है, एक शून्य भलोक देखो ख्याल करो दशमिकर जो हमें ये शून्यटा के आनते परि ताते होना कारण देखो ये 6,000 हो 6,000 तो 10,000 के बेस कम हो जाए एक शून्य दरकार तक हमें अतिरिक्त शून्य बसानों जो एखे एक शून्य बसिए शून्य कर लम। ठीक है, शून्य बसाल तेल 10,000 6,000 मिले गल। ठीक है, तेल यहाँ दशमिक 9,06 किलोग्राम ये तुम्हारा करते पर डिटेल्स मैं तुम्हारा जो भेगे भेगे करते चाओ और जो तुम्हारा शर्टकाटे करते चाओ तक हमें तुम्हारे जो भी देखिए धरो यम लिखे किलोग्राम हेक्टोग्राम डेकाग्राम ग्राम देशीग्राम सेंटिग्राम मिलीग्राम तैतो तेल तुम्हारे आशीग्राम मैं यही घरे आमको आनते बोले किलोग्राम मैंने 1,2,3,4 घर आगे तुम्हें बसाते हैं तेल 1,2,3,4 तेल 4 घर आगे दशमिकटा शुद्ध बसि दे दशमिक 9,06 ये शर्टकाट मेथड। ठीक है, तुम्हारे दोटो देखिए दिल तुम्हारे जो मन से कर बड़ो मेथडे कर तुम्हारे बुझते सुविधा है। ठीक है, तपर देखो अंकटा कि बोले 6 दागे अंकटा बोलिए दुई अंकर अंकटा बोलिए दुई अंकर बृहत्तम संख्या एर साथ कत जोग कर ले तीन अंकर संख्या क्षुद्रतम संख्या पा जाए तो प्रत्येके जी तीन अंकर क्षुद्रतम संख्या कत 100
তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে কত যোগ করলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে? তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তো 100, তাহলে 1 যোগ করলে তাহলে উত্তরটা কী হবে? 1। এরপর দেখো 2/3 = 12, বা নিচে এখানে দেখো একটা স্টার চিহ্ন আছে, এই স্টার চিহ্নের জায়গায় কী হবে সেটা তোমাকে বসাতে হবে। এইটা করার একটা নিয়ম আমি তোমাদেরকে আগেও শিখিয়েছি, আবার বলে দিচ্ছি। দেখো এই নিয়মটা কী, দেখো দুইয়ের সাথে আমি কত গুণ করবো বলো, দুইয়ের সঙ্গে 6 গুণ করছি, দুইয়ের সঙ্গে 6 গুণ করলে তো 12 হচ্ছে, তাহলে নিচুতেও তিনের সঙ্গে কিন্তু 6ই গুণ করতে হবে, তাহলে 6 গুণ করলে এখানে 18, তাহলে উত্তরটা হবে 12/18। ঠিক আছে, আচ্ছা এবার দেখো, এবার একটা লেখা অঙ্ক আছে, অঙ্কটাকে আমরা পড়ে নিই। বলছি যে এত মিটার লম্বা একটা লাল ফিতিকে সমান 15 টুকরো করা হয়েছে, এবং এত মিটার লম্বা একটা নীল ফিতিকে সমান 5 টুকরো করা হয়েছে, একটি লাল টুকরো হচ্ছে একটা নীল টুকরো কত বেশি? তাহলে আগে এক একটা লাল টুকরো দৈর্ঘ্য কত আর এক একটা নীল টুকরো দৈর্ঘ্য কত সেটা বের করে নিই। সেটা বের করতে গেলে দেখো 15কে প্রথমে এই যে 15টা টুকরো করা হয়েছে লাল ফিতে, তাহলে লাল ফিতে টুকরোটা বের করে নিচ্ছি আগে, লাল ফিতে যেটা সব বড় দৈর্ঘ্য আছে সেটাকে 15 দিয়ে ভাগ করছি, ভাগ করলে আমার হচ্ছে 2.17 মিটার, এটা হচ্ছে এক টুকরো, ধরো এরকম একটা টুকরো, সে এক টুকরো লাল ফিতে দৈর্ঘ্য। আবার নীল ফিতেটাকে আমি 5 টুকরো করেছি, তাহলে এক একটা টুকরো নীল ফিতে, ধরো আমি বলছি একটা অন্য কালি নিচ্ছি, ধরো একটা নীল এরকম একটা কালো কালি, তাহলে এইটা হচ্ছে একটা নীল টুকরো, তাহলে এইটার দৈর্ঘ্য কত? 2.95। ঠিক আছে, তাহলে এবার বলেছি যে লাল ফিতেটা বা মানে কোন টুকরোটা, এবার এই টুকরোর মধ্যে কোন টুকরোটা বড়, আমরা দেখতে পাচ্ছি এটা 2.95 আর এটা দেখতে পাচ্ছি 2.17, তাহলে বলো কোনটা বড়, এইটাই বড় নীল ফিতেটা, তাহলে কতটা বড় সেটা বের করতে গেলে সেটা আমাদেরকে কী করতে হবে, বিয়োগ দিতে হবে। দেখো বিয়োগটা 2.95 থেকে 2.17 বিয়োগ দিচ্ছি। ঠিক আছে, 7 কত দিতে 15, 8 দিতে হাতে 1, 1 2, 2 কত দিতে 4, তাহলে 0.078 মিটার বেশি বড় কোন ফিতেটা, যেটা নীল ফিতেটা। ঠিক আছে, বুঝে গেছে। এবার পরের অঙ্ক দেখো, তিনের থেকে অঙ্কটা দেখো, একটি ছাত্রাবাসে 24 জন ছাত্রের টিফিনের জন্য প্রতি ছাত্র প্রতি মাসিক গড় খরচ 720 টাকা, তাহলে দেখো 24 জনের প্রতি মাসিক হচ্ছে এত, মোট টাকার এত টাকা 5,760 টাকা সরকারি অনুদান হিসেবে পায়, আর বাকি টাকাটা ছাত্রদের কাছ থেকে চাঁদা হিসেবে আদায় করা হয়, তাহলে ছাত্রদের মাসে গড়ে কত টাকা টিফিনের জন্য দিতে হয়? তাহলে আমি প্রথমে যে দেখো 720 জন ছাত্র, 24 জন, 720 টাকা করে মাসি, 24 জনের কাছ থেকে মোট কত টাকা আমরা পাচ্ছি সেই টাকাটা বের করতে গেলে আগে গুণ করতে হবে, তো সেটা গুণ করেছি দেখো 11,520। ঠিক আছে, এবার গুণ করার পরে এবার আমাকে বলেছে যে প্রত্যেকে ওই 24 জন প্রত্যেকে তাকে মানে মাসে কত টাকা করে দিতে হচ্ছে, তাহলে এবার দেখো 11,520কে আমি 24 দিয়ে ভাগ করছি, তাহলে 480 টাকা করে 24 জনকে দিতে হবে। ঠিক আছে, দিতে হয় প্রত্যেকজনকে, তাহলে এবার এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, আর এই যে না এটা দেখো, এটা আমি একটু ভুল বললাম, এই যে গুণটা করে আমরা পেয়েছিলাম 17,280, এবার সরকারি অনুদান হিসাবে তো 5,760 টাকা পাই, এটা প্রথমে বিয়োগ দিয়ে দিলাম, যে বিয়োগ দিয়ে যে টাকাটা পেলাম সেটাকে আমি যদি 24 দিয়ে ভাগ করি, তাহলে প্রত্যেকে চাঁদা হিসাবে মানে ওদের কাছ থেকে কত আদায় করা হয় সেটা আমরা পেয়ে যাবো, সেটা ভাগ করেছি 480 টাকা করে, প্রত্যেকের কাছ থেকে চাঁদা হিসাবে আদায় করা হয়। ঠিক আছে, তারপরে এবার দেখো, তারপরে অঙ্কটা বলেছে যে এই যে আপেল আর লেবুর অঙ্ক সবচেয়ে বেশি কতজন বালকের মধ্যে, এরকম যখনই বলবে একদম চোখ বুঝে তোমরা কী করে দেবে, গসাগু করে দেবে, তাহলে গসাগু করে দিলাম, গসাগু করলে 13 দিয়ে দেখো 13 ঘরে নামটা 13, 12 আর এখানে 13, 17, অতএব হচ্ছে যে 13টাই হচ্ছে উত্তর, 13 জনের মধ্যে সব থেকে বেশি ভাগ করা যাবে। ঠিক আছে, পাঁচে থেকে অঙ্কটা দেখো কী বলছে, তোমার কাছে 15 কুইন্টাল 87 কিলোগ্রাম চাল আছে, প্রতি বস্তা 97 কিলোগ্রাম চাল ভরে, এরকম কতগুলো বস্তা, যতগুলো বস্তা ভর্তি করা যায় তা করার পরেও কত চাল অবশিষ্ট থাকবে? তাহলে প্রথমে আমি দেখো 15 কুইন্টাল 87 কিলোগ্রামটাকে কিলোগ্রামে করে নিচ্ছি। ঠিক আছে, তাহলে 1 কুইন্টাল = 100 কিলোগ্রাম, তাহলে 15 কুইন্টাল = 15,000, তার সাথে 87 করলাম, তাহলে 15,087, এটা 15,000 নয়, এটা সরি এটা 1500। ঠিক আছে, 1500তে 100 গুণ করলে 1500 হয়, তাহলে 1587 কিলোগ্রাম, তাহলে এবার 97 কিলোগ্রাম করে ধরে এরকম কতগুলো বস্তা, তাহলে 97 দিয়ে ভাগ করো, তাহলে ভাগ করে দেখো 97, 1, 97, তারপর এরকম, তাহলে 6 খাওয়ালাম, এই 35 ভাগ শেষ থাকছে, 16টি বস্তাতে ধরবে, ধরার পরেও বলছে যে কতটা চাল অবশিষ্ট থাকবে, 35 কেজি, যেটা ভাগ শেষ আছে সেই চালটাই হচ্ছে তোমার অবশিষ্ট থাকবে। ঠিক আছে, নেক্সট দেখো বলছে কোনো বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এত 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 সমান সারিতে সাজানো হয়েছে, ওই বিদ্যালয়ে কমপক্ষে কতজন ছাত্র আছে, তাহলে আমরা এটা কী করবো, যখন সবচেয়ে বেশি বের করতে দেবে তখন তোমাকে দশাঙ্ক করতে হবে, আর যখন কমপক্ষে দেবে তখন দশাঙ্ক, দশাঙ্ক করেছি দেখো প্রথমে 3 দিয়ে করেছি, তারপর 2 দিয়ে করেছি, তারপর 2 দিয়ে দিই, তাহলে দশাঙ্কটা সবগুলো গুণ হবে,
তাহলে সবগুলো গুণ করতে হচ্ছে, তাহলে উত্তর হচ্ছে তোমার 504 জন, ঠিক আছে? এটা হচ্ছে উত্তর। আচ্ছা তারপরে দেখো একটা বড় অঙ্ক আছে, সেটা হচ্ছে দোকানদার। এই যে বলছে একজন দোকানদার সোম থেকে শুক্রবার পর্যন্ত যথাক্রমে, অঙ্কটা দেখে নাও, সোম থেকে শুক্রবার পর্যন্ত যথাক্রমে এত টাকা এত টাকা এত টাকা করে জিনিস বিক্রয় করেছে, তাহলে তিনি প্রতিদিন গড়ে কত টাকা জিনিস বিক্রি করেছেন। তাহলে দেখো এটা আমরা কী করে করবো, মোট কত টাকার জিনিস বিক্রি করেছে পুরো সপ্তাহে সেটা আগে বের করবি। সেটা বের করতে গেলে সমান এগুলোকে সমান করে লিখবি, দশমিকগুলো দিয়ে যোগ করবে, তাহলে 5601.25 এইটা হবে, ঠিক আছে? এবার তাহলে সোম থেকে শুক্রবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, পাঁচ দিন, তাহলে প্রতিদিন গড়ে চেয়েছে মানে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে টোটাল যেটা বেরিয়েছে সেটাকে ভাগ করছে, তাহলে ভাগ করলে হচ্ছে দেখো 1120.25। তাহলে গড়ে ভাগটা তোমরা দেখে নাও কী করে করেছি, 5 1 5, তারপর 6 নামলো, তারপর 5 1 5, ঠিক আছে? 1 এখান থেকে 0 নামলো, 5 2 10, তারপরে হচ্ছে 1টা নামলো, যদি 1 খাওয়ার পর দশমিকটা বসিয়ে দাও যেমন ছিল ছিল, যদি 0 খাই আবার 2টা নামলো, তাহলে 5 2 10, তারপর আবার 5 নামলো, 5 1 5, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে আজকে এই অবধি থাক, পরের দিনকে আমি পরে প্রশ্নবাদটা করাবো। থ্যাংক ইউ, ধন্যবাদ।